বড়দের সঙ্গে সঙ্গে সর্দি কাশিতে আক্রান্ত হয় শিশুরাও। সর্দিতে আক্রান্ত হয়ে নিঃশ্বাস নিতে পারে না, রাত্রে কান্নাকাটি, ছটফট করে, ঘুমাতে পারে না। ঘরোয়া কিছু উপায়ে কিভাবে শিশুর বুকে জমাট বাঁধা কফ দূর করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে গরম পানির সাথে ১ চামচ মধু ও ১ চামচ লেবুর রস মিশিয়ে আপনার বাচ্চাকে বারবার খাওয়াতে পারেন। একটু মাথা উঁচু করে শোয়ান, মানে যেটাকে প্রপড আপ পজিশন বলে। টমেটো এবং রসুনের স্যুপ খাওয়াতে পারেন। একটি পাত্রে গরম পানি নিয়ে আপনার বাচ্চাকে সেই গরম পানির ভাপ দিন। এভাবে কিছুক্ষণ রাখুন। সর্দি কাশি জ্বরে কুসুম কুসুম গরম পানি করে আপনার বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন। পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে দিন। এতে আপনার বাচ্চা দ্রুত আরোগ্য সাধন হবে।